সকাল সকাল উঠে যখন তুমি দেখো তোমার সমস্ত প্ল্যান্সের ওপর জল পড়ে গেছে। কিভাবে জল পড়ে গেছে? সি দিস। বৃষ্টি না দেখলেও হয়তো দেখতে পাচ্ছ যে আকাশে অনেকটা মেঘ আছে। কালকে কিছু প্ল্যানস অলরেডি আমার করা ছিল, যেখানে একটা সার্ভিস প্ল্যান করা ছিল বাইকটার, একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করা ছিল, সাথে যাওয়ার রাস্তায় আরও কিছু কাজ ছিল যেগুলো মনে হচ্ছে না আজকে কোনোটাই পসিবল হবে। সো হেই গাইজ, দিস ওয়ান রাইডার শিবম, অ্যান্ড স্টে টিউন উইথ মাই ব্লগ। দেখা যাক আজকে সারাটা দিন কীভাবে যায়, যেটাই হোক তোমরা দেখতে পাবে। বৃষ্টি এখনও কমেনি, চেষ্টা করছি একবার বেরোনোর, যদি পসিবল হয় না ভিজে, বাট গোপ্রোটাকে ঢাকতে হবে। এখানে সিনচান আছে, ওকে বের করি, কোল স্টার্ট করি, অ্যান্ড দেন তারপর দেখা যাক কীভাবে কী করা যায়। এখনও পর্যন্ত তো মনে হচ্ছে বৃষ্টিতে ভিজেই যেতে হবে। সর্বনাশ। আরে কপালটা আমারই ভালো, শুনলাম মিন্টুদা নাকি কদিন ধরে গায়েব ছিল। সো এখন আমরা কেটিএম এর শোরুমে,
ইউ ক্যান সি কেটিএম অ্যান্ড বাজাজ পাশাপাশি রয়েছে অ্যান্ড উই আর ইন কৃষ্ণনগর। তো এটা হচ্ছে কৃষ্ণনগরের কেটিএম শোরুম। বাইকস কিছু পার্ক রয়েছে অ্যান্ড অন্ধকারে আমাদের বসে আছে দাদারা। একবার হাই তো বলে দাও। হাই। সো আজকে আমার বাইকটা সার্ভিস করাবো আর কিছু বাইকের রিভিউও নেব। অ্যাডভেঞ্চার তো আসেনি না? অ্যাডভেঞ্চার তো একটাই এসেছিল, তো ওটা বুকিং ছিল বলে ওটা কালকে ওটা বেরিয়ে গেছে। তো অ্যাডভেঞ্চার 250 এবং অ্যাডভেঞ্চার 390 অবশ্যই আসবে, খুব তাড়াতাড়ি আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকবে সেটা, এবং আমাদের চ্যানেলে রিভিউও হবে। একদম একদম। আড়াও, এইটা কি? এইটা কি? কিছু কখনো দাদা। আমরা আবার করতে চলেছি আর একটা নতুন ব্লগ, যেটা নেক্সট আসবে কিছুদিনের মধ্যেই। তো দেখা যাক বাইকের সার্ভিসিংটা কতটা দূর হচ্ছে, একবার আমরা চেক করি। তো এখানে সব সার্ভিস হয় গাড়িগুলো, এখনও দিদা আসেনি। এই তো তোমাকেই খুঁজছিলাম, কেমন আছো বলো? দেখলাম তুমি উপরে উঠছো, কী হচ্ছে? আপাতত একটা ব্লগ শ্যুট হচ্ছে যেখানে তুমিও চলে এসেছো, রনিও চলে এসেছে। হ্যাঁ চলে এসো, গাড়ি হয়ে গেছে। গাড়ির অবস্থা তো খুব খারাপ, হ্যাঁ চারিদিকে শুধু ভাঙাচোরা গাড়ি। তুমি এখানে রয়েছে আমি দেখতেই পাইনি অন্ধকারে। দেখা যাচ্ছে তোমায়? হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, এটা গোপ্রো। ওয়াশিংয়ের জন্য গাড়িটা দেওয়া হয়েছে অ্যান্ড চলো দেখা যাক যে ওয়াশ কি আমাদের শুরু করেছে না করেনি। You got me thinking all I did was wrong. Guess you got all you wanted. Yeah, I don't know why suddenly you're gone. You'll never be forgotten. Pretending no one is to blame. Too late to প্রচণ্ড হিউমিড reignite. ওয়েদার। বাইকটা ওয়াশ হচ্ছে, আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি বাইকটা ওয়াশ হওয়ার জন্য। তারপরে আমরা বাইকটা নিয়ে যাব নেক্সট বেতে, যেখানে আমার বাইকটার ফুল সার্ভিস করা হবে। এখানে আশেপাশে অনেক প্রচণ্ড আওয়াজ হচ্ছে, একটু এক্সকিউজ করে নিও তোমরা। অ্যান্ড দেখা যাক নেক্সট বাইকটায় কী কী কাজ করানো হয়, লেটস সি। যেটা হোপ করেছিলাম যে কটা পার্টস অর্ডার করা ছিল যেগুলো আসেনি হয়তো, বাট চলে এসেছে, দ্যাটস এ গুড থিং। অ্যান্ড আমরা ওগুলো চেঞ্জ করাবো, স্পেশালি দ্য ব্রেক প্যাডস। তো বাইকটা রেডি হয়ে গেছে, ওয়াশিং ইজ কমপ্লিট। ওয়াশ কমপ্লিট তো? You got me thinking all I did was wrong. Guess you got all you wanted. Yeah, I don't know why suddenly you're gone. You'll never be forgotten. Pretending no one is to blame. Too late to reignite our flame. How did I not see you running? How did I get behind? How did I not see this coming? Guess all you left me run. Guess all you left me run.
বাজছে এখন, এখান থেকে বেরোবো আমরা। বেরিয়ে দেখা যাক বাইরে লাঞ্চ করবো না বাড়ি গিয়ে করব, সেটা বেরোনোর পরই বোঝা যাবে। অলমোস্ট বাইক রেডি হয়ে রয়েছে, জাস্ট ছোটোখাটো মাইনের কিছু জিনিসগুলো সব চেক করা হচ্ছে। উইন্ডশিল্ডটা খোলা হয়েছিল, উইন্ডশিল্ডটাও লাগানো হয়ে যাচ্ছে, অ্যান্ড বাকি সব বড়িয়া। কত হলো? 1866 টাকায় নিলাম। আচ্ছা, হয়েছে 5286। টোটাল 5286 পরে বেসিক সার্ভিস। পুরো ফাঁকা শোরুম, কেউ নেই। আমার ব্যাগসগুলো এখানে পড়ে আছে। সো শোরুমে কাজ শেষ, এবার আমরা বাইকটা নেব। বাইকটা কিজ আমি পেয়ে গেছি অলরেডি, বাট বিলটা পেমেন্ট করা হয়ে গেছে। বিলটা ওদের কাছ থেকে কালেক্ট করবো, অ্যান্ড দেন ফাইনালি উই উইল এবল টু রিচ হোম সুন। অ্যান্ড দিস ইজ দ্য বাইক রেডি। আর একটা জিনিস হচ্ছে যেটা, দীপদা বেরোলাম তাহলে। স্যার বিলটা। থ্যাংক ইউ। खर्चा मोटा वाला खर्चा, इसको निकालते हैं और चलते हैं अभी। অলদো নতুন মাউন্টটা লাগিয়ে একটা সুবিধা হয়েছে, গোপ্রো মাউন্টার কথা বলা হচ্ছে, যে ভিডিও কি রেকর্ড হচ্ছে না হচ্ছে ভালো করে দেখতে পাচ্ছি। আগে এটা এত কাছে ছিল যে দেখা যেত না। লেটস সি কোথা দিয়ে বেরোনো যায়। ওহ, ব্রেকিং ফাইনালি ডিসপ্যাচ চেঞ্জ হয়ে গেছে, অ্যান্ড উই আর গুড টু গো। আমরা যখন রাস্তায় ব্লগ করতে করতে যাই আসি, তখন অলমোস্ট সবাই হাঁ করে তাকিয়ে থাকে যে পাগলের মতো ছেলেটা বকছে কি। সো উই হ্যাভ টু টেক রাইট। বাইকের বিহেভিয়ারই চেঞ্জ হয়ে গেছে। এদিক দিয়েও যাওয়ার রাস্তা আছে। এই জায়গাটা একটু পেরিয়ে নিই, তারপর ফাঁকা রাস্তায় কথা হবে। ইটস টু মাচ হেক্টিক। চিক্কড় কিচ্চড় হো গয়া হ্যায় সব। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বাট এখন তো বৃষ্টি নেই। সো আই থিঙ্ক উই আর গুড টু গো। তাই বেরিয়ে বললাম as soon as possible. So this is Krishnanagar More. This is for the town. এখান দিয়ে NH34ও যাওয়া যায়, আর আমরা এদিকে চলে যাব নবদ্বীপের দিকে। এই
আই ডোন্ট নো মাইকে কীরকম সাউন্ড আসবে, বাট যেরকমই আসুক আজকে চালিয়ে নেওয়া হোক, কারণ আমি তো বুঝতে পারছি না এখন কিভাবে কি করা হবে। মাইকটা অনেক রকমভাবে আমি সেট আপ করার চেষ্টা করলাম, বাট আই থিঙ্ক অন্য কিছু একটা উপায় বের করতে হবে। সো আজকের ব্লগটার জন্য তোমরা অ্যাডজাস্ট করে নাও, একটু প্রবলেম হচ্ছে ব্যাপারটার জন্য। আই হ্যাভ টু ডু সামথিং। দ্য রোড ইজ টু মাচ কনজেস্টেড, আর পাশ দিয়ে যে যাবো সেটাও রং হবে। তো আজকের কথায় আসি, আজকে সারাদিনে কি কি হলো। প্রথমে তো ভাবা হয়েছিল যে বেরোনো যাবে না, ভেবেছিলাম কি না কি হবে, বাট ফাইনালি কোনো না কোনোভাবে চলে আসা হয়েছে। আসার সময় কোনো ব্লগ করতে পারিনি, কথাবার্তা বলতে পারিনি, কারণ বৃষ্টি ছিল এবং আমি গোপ্রোটা কেসিংয়ের মধ্যে নিয়েছিলাম। আর গোপ্রো সব থেকে বড়ো একটা প্রবলেম, কেসিংয়ের মধ্যে যদি তোমাকে মাইক ইউজ করতে হয় তাহলে কেসিংটাকে ফুটো করতে হবে, বাট সেটা করা একদমই ঠিক না, তাহলে ওয়াটারপ্রুফিংটা নষ্ট হয়ে যাবে। তাই তখন ব্লগ করিনি, কিছু সিনেম্যাটিক্স দিয়ে কাজ চালিয়ে নিয়েছি। অ্যান্ড সার্ভিসিংটা খুব সুন্দরভাবে করা হয়েছে আজকে। আই এম রিয়েলি হ্যাপি। দ্য মেন থিং, ব্রেক প্যাডস একদম শেষ হয়ে গেছিলো যেটা, অ্যান্ড ওটাকে নতুন করে চেঞ্জ করা হয়েছে। অ্যান্ড আই হ্যাভ এ ডিসকাউন্ট, সেটা এক্সপেক্টেড একদমই ছিল না, বাট দে সেড যে আমরা করে দেবো। রিকোয়েস্ট করা হয়েছিল, দ্যাটস ওয়াই এটা আমি পেয়েছি। এখানে একটু কনজেস্টেড, দেখে চালাতে হবে। তোমরা যারা আমার ব্লগগুলো দেখা শুরু করেছো, একটু সাপোর্ট করো, একটু সময় দিও, আস্তে আস্তে আমি আরও ইমপ্রুভ করব। সেটা আমার ডেফিনেটলি হবে, আই নো দ্যাট, আমি জানি। আর সো ফার সো গুড। মাইক প্রবলেমটা সলভ হয়ে গেলে তো আরও বেটার। তো যদি লিস্ট বলা হয় যে আজকে কি কি কাজ করানো হয়েছে, ফার্স্টলি তো ব্রেক প্যাড, লুক অ্যাট হিম ম্যান। তো যেটা বলা হচ্ছিল যে কি কি কাজ করানো হয়েছে, অয়েল ফিল্টার, এয়ার ফিল্টার, মোবিল চেঞ্জ হয়েছে, তোমাদের ব্রেক প্যাডস, ফ্রন্ট ব্রেক প্যাডস চেঞ্জ করা হয়েছে, যেটা পাওয়া যাচ্ছিল না অনেকদিন ধরে। যদি কেটিএম থেকে কেউ শোনো, কেটিএম প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, গিভ আস দ্য প্রোডাক্টস উই ওয়ান্ট। তোমাদের নর্মাল স্পেয়ারের দাম এত নিচ্ছ তোমরা, অ্যান্ড অ্যাভেলেবিলিটি জিরো। 3 মাস পর আমি ব্রেক প্যাডস পেয়েছি। So that guy just give me a thumbs up, nice gesture, and okay, I also give him a thumbs up. So রাস্তায় বেরোলে কোনো একটা কথা বলা শুরু করলে সেটা কমপ্লিটই করা যায় না, কিছু না কিছু হতেই থাকে। চলে এসেছি প্রায় নবদ্বীপের কাছাকাছি। উইন্ডশিল্ডটা ওপেন করা হয়েছিল, বাট আই থিঙ্ক কোনো জায়গায় একটু লুজ আছে, ইটস গেটিং ওয়েয়ার্ড। হ্যাঁ, এই দিকটা একটু লুজ আছে। রাস্তায় আস্তে আস্তে 4-5 বার এমন অবস্থা হলো যেখানে লোকজন আমার সামনে, জাস্ট কোনো রকম দেখা নেই, কিছু নেই, জাস্ট সামনে। So we are reached almost. তো দেখা হচ্ছে পরে, আবার ঘরে যাই, ফ্রেশ হই, দেন বাকি গল্পটা করছি।
থ্যাংক গড যে রেনটা হয়নি ফেরার পথে, না হলে গাড়িটা আবার নোংরা হয়ে যেত। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাড়িতে চলে এসেছি, অলরেডি ফ্রেশ হয়ে গেছি, অ্যান্ড সারাটা দিন ভালোই কাটলো। আর শোরুমের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আর আমার স্পেশাল রিকোয়েস্টে আমার স্পেয়ার পার্টসগুলো এত তাড়াতাড়ি এনে দেওয়ার জন্য আরও একবার থ্যাংক ইউ দীপদাকে। দীপদা অ্যান্ড এভরিওয়ান ওয়াজ টু গুড। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সাইনিং অফ দিস ওয়ান রাইডার, বাই।